প্রিয় ছোটবেলা, আমি ভালো নেই। তোমার কথা মনে পড়লেই বুকের ভেতর হু হু করে ওঠে। সময়ের এই পাঁচফোড়নে কত শত ডিপ্রেশন থেকে মুক্তি পেতে ছুটে যেতে ইচ্ছা করে তোমার গণ্ডিতে, কিন্তু তুমি তো ছেড়ে গেছো সেই কবেই। এতে তোমাকে দোষ দিয়েও অবশ্য কোনো লাভ নেই। তোমার সময় ছিল স্থির একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, তারপরেই তুমি বিদায় নিলে। তোমার কথা ভাবলেই চোখের কোণে ভাসে কত শত স্মৃতি। ইচ্ছা করে স্মৃতির নৌকা পাড়ি দিয়ে তোমার গন্তব্যে যদি আবার পৌঁছে যেতে পারতাম, তাহলে মন্দ হতো না নেহাত, বরং বেঁচেই যেতাম গত বাধা এই জীবন থেকে। আমার কাছে তুমি বলতেই ভেসে ওঠে একটা রঙিন দুনিয়া, যেন রামধনুর সব রং এসে সেখানে জড়ো হয়েছিল। খুব ভোরে মায়ের ডাকে ঘুম থেকে ওঠা, ঘুম ঘুম চোখে পুকুর ঘাটে বসে দাঁত মাজা আর জল কেলি করা, সাথে ছিল মায়ের ফ্রি ঝাড়ি। এতক্ষণ লাগে, তাড়াতাড়ি কিছু খেয়ে পড়তে বস। বই নিয়ে ছুটে আসতাম রান্নাঘরে, পাটি বিছিয়ে বসে পড়তাম মায়ের পাশেই বই নিয়ে। সকালটা কাটতো খানিকটা রণক্ষেত্রের মতো করেই। সকালের পড়া, খাওয়ার, রেডি হওয়া, ক্লাসের আধা ঘন্টা আগে বের হওয়া, কোনোটা থেকে কোনোটাই সময় একটু কম বেশি হলেই ব্যাস সব কিছুই যেন গোলমাল পাকিয়ে যেত। তারপর স্কুল, সে এক অন্যরকম দুনিয়া। দস্যিপনার এক আজব কারখানা। প্রথম বেঞ্চে বসার জন্য রীতিমতো ঝগড়া, লেখা শেষ করে স্যারদের আগে খাতা দেওয়া, টিফিন টাইমে খেলতে গিয়ে হাত পা কাটা, বিরক্তিহীনভাবে সেই 3টে পর্যন্ত ক্লাস করা, এইসব যেন নিত্যকার রুটিন হয়ে দাঁড়িয়েছিল। ক্লাস শেষ করে বাড়ি ফিরে চান করা, তাও কম করে 1 ঘন্টা। চোখ লাল, দাড়িতে শ্যাওলা জমা না হওয়া পর্যন্ত স্নান করে তৃপ্তিই পাওয়া যেত না। সাথে পুকুরের পানি ঘোলা করা তো আছেই। মাছরা পর্যন্ত বিরক্ত হতো। তারপর খাওয়া, হালকা ঘুম, আর বিকাল হলেই উঠোন, হইচই, ঘামে ভেজা শরীর, সাথে দুর্গন্ধ। শুক্রবার মানেই ছিল স্কুল ড্রেস সাফাই। প্রথম সপ্তাহের সাবান শ্যাম্পু একদিনে করা, বিকালে বিডিভিতে বাংলা সিনেমার জন্য ঘুম হারাম করা, আরও কত কত স্মৃতি চোখের সামনে যেন সতেজ হয়ে ভেসে ওঠে, পক্ষান্তরে হারিয়ে যায়। ছোটবেলা তোমার সাথে কাটানোর সেই বন্ধুগুলোর বেশিরভাগই আজ নিখোঁজ প্রায়। অর্ধনগ্ন হয়ে চান করার সাথীগুলো মানুষ হয়ে উঠেছে ভীষণ অপরিচিত। দেখা হলেও কথা বলার যেন আগ্রহ নেই। আজকাল হয়েছে আধুনিক, ডিপ্রেশনের রোগী, জরাজীর্ণ হিজিবিজি মানুষ। তখন এই আধুনিক প্রযুক্তিগুলো না থাকলেও ছিল বেশ সুন্দর সুন্দর মুহূর্ত, যাকে মনে পড়লে হয়তো মুচকি হাসি ফোটে বা হালকা চোখের জল। তবুও যান্ত্রিকভাবে বেঁচে আছি, বেঁচে থাকতে হচ্ছে। তুমি বরং মনের মণিকোঠায় বিশাল এক স্মৃতির সমুদ্র হয়েই বেঁচে থেকো আমার অন্তরে। ভালো থেকো তুমি, যত্নে থেকো। তোমায় ভেবেই জড়সড় এই আমি।